এই রিসেন্ট কিছু বছর ধরে আমরা দেখছি যে ছোট বাচ্চারা, মানে 5 বছরের আশেপাশে যাদের বয়স, তারা খুব নাক বন্ধ, রাত্রিবেলা শ্বাস ঠিক মতো নিতে না পারা, বারে বারে সর্দি কাশিতে ভুগছে, এইটা নিয়ে আসতে শুরু করেছে। এই ধরনের উপসর্গ বাচ্চাদের আগেও আমরা দেখেছি, কিন্তু এই এতটা নাক বন্ধ এবং রাত্রে শ্বাস নিতে না পারা, বাচ্চাদের মধ্যে নাক ডাকার প্রবণতা, এটা কিন্তু আগে এত দেখা যায়নি।